বাংলাদেশের বহুল আলোচিত দুর্নীতি ও অর্থ পাচার মামলায় বড় ধরনের পদক্ষেপ নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্তত 10 জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ চেয়ে পুলিশ সদর দপ্তরে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্তত 10 জনকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে দুদক। তাদের বিরুদ্ধে আদালতের অনুমোদন সাপেক্ষে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আর সেই আদেশের ভিত্তিতেই ইন্টারপোলের রেড নোটিশ প্রক্রিয়া এগোচ্ছে। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ পূর্বাচল নতুন শহর প্রকল্পে 6টি প্লট জালিয়াতি ও আত্মসাতের। এসব মামলায় মোট 23 জনকে আসামি করা হয়েছে। গত বছরের 5 আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। দুদকের রেড নোটিশ তালিকায় রয়েছেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদও। তার বিরুদ্ধে 4টি মামলা দায়ের করেছে দুদক। অভিযোগ অনুযায়ী তিনি 9 কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জন করেছেন। তার স্ত্রী জিশান মির্জার নামেও আরও 31 কোটি টাকার সম্পদের খোঁজ মিলেছে। আদালত ইতোমধ্যেই তাদের বিপুল সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে। অন্যদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধেও রয়েছে প্রায় 20 কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগ। তদন্তে বিদেশে তাদের কোটি কোটি টাকার সম্পত্তি ও ব্যাংক হিসেবেরও খোঁজ মেলে। এ তালিকায় আরও আছেন চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার 2 ভাই। অভিযোগ, তারা রিয়ালেন্স ফাইন্যান্স থেকে 104 কোটি টাকার ঋণ জালিয়াতি করেছেন। পাশাপাশি ইসলামী ব্যাংক সহ 8টির বেশি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে বিপুল অর্থ আত্মসাৎ করেছেন বলেও অভিযোগ দুদকের। দুদকের কর্মকর্তারা জানিয়েছেন, ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে পুলিশ সদর দপ্তর থেকে প্রস্তাব যাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সেখান থেকে ইন্টারপোলের কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হবে আনুষ্ঠানিক আবেদন। আদালতের অনুমোদন অনুযায়ী ধাপে ধাপে এই প্রক্রিয়া এগোচ্ছে। শেখ হাসিনা থেকে শুরু করে সাবেক আইজিপি বেনজির কিংবা ব্যবসায়ী সাইফুল আলম, সবার বিরুদ্ধেই এখন চলছে আইনগত প্রক্রিয়া। তবে দেশে ফিরিয়ে এনে আদালতে দাঁড় করানো যাবে কিনা সেই প্রশ্নে এখন তাকিয়ে আছে গোটা দেশ। অরিত্র বাসু, কালবেলা।